হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আজকে নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা অর্গানাইজেশন ব্লগ। তো আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ফ্রিজ অর্গানাইজেশন কিভাবে করতে হয়। তো ফ্রিজ অর্গানাইজ যদি আমরা সুন্দরভাবে সঠিকভাবে করতে পারি তাহলে আমাদের প্রতিদিনকার কাজ যেমন সহজ হয়ে যায়, ঠিক তেমনই আমাদের ফ্রিজটাও অনেক বেশি গোছানো থাকে এবং ফ্রিজের ভিতরে তো যেহেতু অনেক খাদ্য খাবার থাকে, এর থেকে কোনো জীবাণু ছড়ায় না। আবার হচ্ছে খাবারটাও সতেজ থাকে, সুন্দর থাকে, ভালো থাকে। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত যদি আমার ব্লগটা কন্টিনিউ করেন তাহলে অনেক ধরনের আইডিয়া পাবেন এবং আমি এটাও আশা করি আজকের এই ব্লগটা দেখে আপনারা অনেক নতুন অনেক টিপস এবং আইডিয়া পেতে পারেন, যেটা আপনাদের প্রতিদিনকার নিত্যদিনের মানে জীবনে অনেক উপকার হবে। তো এখানে আমার ফ্রিজটার সামনে আমি কিছু ম্যাগনেট লাগিয়ে রেখেছি। তো এগুলা আসলেই শোভাবর্ধনকারী, এর ছাড়া আর কিছুই না। তো আমার ফ্রিজটা হচ্ছে সিঙ্গার ফ্রিজ এবং এটা হচ্ছে খুব বেশি বড়ও না আবার একদম ছোটও না, একটা মাঝারি একটা ফ্রিজ। তো আমার ফ্রিজটা হচ্ছে সিঙ্গার কোম্পানির। এই ফ্রিজটা আমাকে অনেক ভালো সার্ভিস দিচ্ছে। আমি এই ফ্রিজটা কিনেছি প্রায় ৮ থেকে ৯ বছর আগে। তো এটা আসলে আমার সংসার জীবনের একদম ফার্স্ট এই ফ্রিজটা। তো অনেক বেশি ভালো সার্ভিস দিচ্ছে। মানে কি বলবো, আমি খুবই হ্যাপি এই ফ্রিজটা ইউজ করে। তো এখানে আমি একদম ডিপ থেকেই আপনাদের সাথে শুরু করছি। এখানে ডিপের একদম প্রথম যে পার্টটা সেখান থেকে শুরু করলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা আ আ কি বলবো, এখানে একটা প্লাস্টিকের হচ্ছে একটা বক্স নিয়েছি। এটার ভিতরে হচ্ছে এটা হলো ফুড বক্সই, এটার ভিতরে যেকোনো জিনিসই আপনারা রাখতে পারেন। তো আমি এখানে ক্যাপসিকাম রেখেছি ২ টা কালারের, লাল কালার আর সবুজ কালার। এটা হচ্ছে গত শীতের সময় আমি অনেকগুলা ক্যাপসিকাম কিনেছিলাম। তো আসলে বিভিন্ন রকম রেসিপি করতে হয়, এর জন্য আমাদের লাগে। তো এই ধরনের ক্যাপসিকামগুলো যদি এই ধরনের বক্সে, এয়ারটাইট বক্সে আটকে রাখি তাহলে কিন্তু ভালো থাকবে। আর এই যে এই বক্সে আমি রেখেছি হচ্ছে নারকেল কোড়ানো। নারকেল কোড়ানো আমাদের বাসায় আসলে সবসময় তো করে রাখা সম্ভব হয় না। তো এইভাবে করে যদি আমরা ডিপে সংরক্ষণ করি তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন আরেকটা বক্স, এর ভিতরেও আমি হচ্ছে গত বছরে যে কাঁচা আমটা ওঠে আমাদের, তো সেই কাঁচা আমটা রেখেছি। আসলে এই কাঁচা আম দিয়ে কিন্তু অনেক কাজে লাগে। আমি আম ডাল খুবই পছন্দ করি। আমি কখনোই ডাল এমনি রান্না করি না। গরমের সময় আম ডাল রান্না করি এবং শীতের সময় চেষ্টা করি টমেটো ডাল রান্না করতে। তো টমেটো যদি না থাকে তাহলে এই আমটা এইজন্যই সংরক্ষণ করে রাখি, যেন টমেটো না থাকলে যেন আমটা দিয়ে ডালটা রান্না করতে পারি। আবার এভাবে আম রেখে দিলে হয় কি, একেক সময় মুখে রুচি থাকে না। তখন কিন্তু এই আমটা দিয়ে একটু আচার বানিয়ে নিলে কিন্তু আমাদের এই আচার খেলে অনেক রুচি আসে। তো দেখতেই পেলেন এক সাইড আমি আপনাদেরকে দেখে দিলাম। এবার এই পাশের সাইডে একটা ঝুড়ি রেখেছি আমি। তো এই ঝুড়ির ভিতরে আমি অনেক কিছু রেখেছি। এটা একটা ম্যাজিক ঝুড়ি বলা যায়। কারণ এই ম্যাজিক ঝুড়ির ভিতরে অনেক কিছু আটে, অনেক কিছু রাখা যায় আরকি। তো এই যে দেখেন, প্রথমেই একটা বক্স, একটা ছোট্ট বক্স। ওর ভিতরে আমি কিছুটা রসুনের কোয়া রেখেছি, ওটা পরে দেখাচ্ছি। আর নিচে এই যে দেখতে পেলেন এখানে হলো টক দই। আর এইটা হলো আইস ট্রে। আইস ট্রে তো এখন আর দরকার নেই যেহেতু শীতের সময়। কিন্তু তারপরেও রেখে দিয়েছি, বিপদ-আপদ কখন আসে এটার জন্য। আর হ্যাঁ, অনেক সময় লেগে যায়। আর এই যে এখানে একটা পলিতে দেখতে পাচ্ছেন গত বছরের মটরশুঁটি। এগুলো আমি সব ফ্রোজেন করে রাখি। কারণ এই মটরশুঁটি দিয়ে কিন্তু অনেক রেসিপি করা যায়, খিচুড়িতে দেয়া যায়, এজন্য আমি প্রতি বছরই রাখি। তা খেতে আর অতটুকুই আছে যেহেতু আবার এখন শীত চলে এসেছে। আর এই যে এটা হলো কি বলবো, এটা হলো মোজারেলা চিজ। এগুলাও আমার সবসময় থাকে ফ্রিজে। আমি ডিপের ভিতরে রেখে দিই। আর ওই যে বাটার দেখতে পেলেন। আর এই যে আইস ট্রেটাও রেখে দিলাম। তো এই ঝুড়ির ভিতরে অনেক কিছুই রাখা যায়। তো আমার এখন বর্তমানে যা আছে তাই দেখালাম। তো এই যে দেখেন বাটির ভিতরে আমি কিন্তু অনেকগুলা রসুনের কোয়া, ১ বাটি ভরা ছিল। তো এখানে যখন লাগে আমি কিন্তু বাটির থেকে নিয়ে খরচ করি। তো এই রসুনের কোয়া যদি আপনারা এইভাবে করে ছাড়িয়ে যদি ডিপে রেখে দেন তাহলে কিন্তু যখন তখন প্রয়োজন হয়, দেখা যায় যে অনেক সময় আমাদের সময় থাকে না ছাড়ানোর, তখন কিন্তু আমরা এই রসুনটা এখান থেকেই নিয়ে কিন্তু ব্যবহার করতে পারি। আবার এমনও দেখা যায় যে বাসায় হুটহাট করে মেহমান আসে, এমন কোনো রেসিপি করব তাতে রসুনের এভাবে কোয়া দিতে হবে, অথবা ডাল উঠাতে হবে, বাইরের থেকে এসেছি হাতে সময় নাই, সেক্ষেত্রে এইভাবে আমরা দিতে পারি যদি ছাড়ানো থাকে। এখন চলে এসেছি দ্বিতীয়টাকে। এখানে দেখেন পেঁয়াজ কুচি করে রেখেছি আমি প্রায় ১ বক্স। তো এই পেঁয়াজ কুচি কিন্তু অনেক উপকার। আমরা যারা হচ্ছে অনেক ব্যস্ত থাকি,
আমাদের এখন বলতে গেলে সবাই আমরা খুব ব্যস্ত থাকি, তাদের জন্য কিন্তু এই পেঁয়াজ কুচি যদি করে ডিপে রেখে দেন, 1 সপ্তাহ বেশি রাখবেন না, 1 সপ্তাহ রেখে দেন যদি, তাহলে যখন তখন দেখা যায় যে আমাদের হাতে সময় না থাকলে ওই পেঁয়াজ কুচিটা কাজে লাগানো যায়। আর এই যে এই বক্সে রেখেছি গাজর কুচি, এটা আমার সারা বছরই থাকে। আমি শীতের সিজনে এইভাবে গাজর কুচি করে রেখে দিই। এটার নুডলস, তারপরে হচ্ছে পাস্তা, তারপরে আরও বিভিন্ন রেসিপিতে এভাবে ইউজ করা যায়। এভাবে যদি রেখে দেন অনেক দিন ভালো থাকে, প্রায় 1 বছর। মানে এই বছরেরটা আমি ও বছরে খাই। আর এই যে দেখেন কিছুটা কাঁচামরিচ আমি এভাবে বক্সে রেখে দিয়েছি। বাসায় দেখা যায় অনেক সময় অনেক কাঁচামরিচ নিয়ে আসা হয়ে যায়, তো নরমালি বেশি দিন রাখলে আবার পচে যায়। তো এইভাবে আমি খানিকটা হচ্ছে আগের থেকে উঠিয়ে রেখে দিই ডিপে, কারণ অনেক সময় দেখা যায় মনে থাকে না কাঁচামরিচ আনার কথা, তখন ডিপে যদি এভাবে থাকে তাহলে কিন্তু আমাদের কিন্তু মানে বিপদের বন্ধু, তাই না? তো যাই হোক, এই পাশের বক্সগুলো তো দেখে নিলেন। আর এই পাশের বক্স এখন, এটা হচ্ছে আমার সব ফ্রোজেন ফুড। এগুলো হচ্ছে সব নাস্তা আইটেম। এই যে দেখতেই পাচ্ছেন রোল, এটা আমার নিজের হাতে বানানো। তো আমরা এই যে যখন তখন মেহমান আসে বাসায়, দেখা যায় যে বাসায় কোনো ছেলে মানুষ থাকে না বাহিরে থেকে নাস্তা কিনে নিয়ে আসার জন্য। তো আমরা যদি এভাবে বিভিন্ন রকমের নাস্তা বানিয়ে যদি হচ্ছে ফ্রোজেন করে রাখি, তাহলে কিন্তু যে কোনো গেস্ট অথবা বাসায়ও নিজেদের খাওয়ার জন্য কিন্তু আমরা এইভাবে নাস্তাগুলা কিন্তু ভেজে চটজলদি একেবারে নামিয়ে সাথে সাথে ভেজে কিন্তু খেয়ে নিতে পারি। তো এই যে দেখেন এখানে আছে কিছু কাবাব, এগুলো হচ্ছে মাংস দিয়ে করা। এটা হলো শামি কাবাব। এভাবে বানিয়ে যদি আপনার ফ্রিজে রাখেন, তাহলে অনেক সময় বাসায় মেহমান আসে, দেখা যায় যে মেহমান আসলে মানে শুধু বিরিয়ানি করলে সামনে দিতে একটু লজ্জাই করে, তখন এইভাবে কাবাবটা ভেজে দেওয়া যায়, অথবা বিকালে চায়ের সাথেও মেহমান আসলে দেওয়া যায়, বা আমরাও বাসায় নিজেরা চায়ের সাথে খেতে পারি। তো এভাবে করে আমি সবসময় ফ্রোজেন করে রাখি ফ্রিজে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হলো রুটির বক্স। এই রুটির বক্সটা খুব উপকার। এটা আমি দেখেন আমি নিজেই বানিয়েছি এই রুটি পরোটাগুলো। এটা রুটি না, এটা পরোটা অবশ্য, পাতাকপির পরোটা। তো আমি এভাবে বানিয়ে রেখে দিয়েছি। এতে রুটিও রাখি আমি, পরোটাও রাখি। তো আমার রুটি শেষ হয়ে গেছে, এটা পরোটা। তো এভাবে বানিয়ে যদি রাখা যায় বাটিতে, আমি কিন্তু ফ্রোজেন করে রাখি। দেখা যায় অনেক সময় সকালবেলা নাস্তা বানাতে ইচ্ছা করে না, তখন এই ধরনের রুটি বা পরোটা যদি আমরা বানিয়ে ডিপে ফ্রোজেন করে রাখি, তাহলে যেদিন ইচ্ছা করবে না আমরা কিন্তু সেদিন খেতে পারি। আর এই যে দেখেন এটা একটা বয়মে, এটা কিন্তু খেজুরের গুড়। এটা খুবই ভালো একটা গুড়, মানে অরিজিনাল খেজুরের গুড়। আমি এটা সারা বছর সংরক্ষণ করি। আর এই যে একদম পিছনে দেখেন, এটা হলো আরেকটা বক্স, এটার ভিতরে রসুন বাটা। তো আমাদের বাসায় আসলে রসুন বাটা, আদা বাটা এগুলোর বক্স তো অবশ্যই থাকবে। আর একটা ছোটো বাটিতে দেখলেন, ওইটা হচ্ছে আমি শুকনো মরিচ বাটা রেখেছি। তো দেখতেই পাচ্ছেন এগুলো যদি এইভাবে বক্সে করে করে যদি অর্গানাইজ করে রাখা যায়, তাহলে কিন্তু আমাদের মানে ফ্রিজে অনেক বেশি গোছানো লাগে। আর মানে কি বলবো, মানে জায়গাও বাঁচে, দেখতেও ভালো লাগে, নিজের কাছেও অনেক হালকা মনে হয়। আর সব কিছু যদি এলোমেলো করে আমরা এদিক সেদিক করে ঢুকিয়ে রাখি, তাহলে কিন্তু দেখতেও বাজে লাগে এবং খুবই মানে নিজের কাছেও খুব অন্যরকম লাগে। এই যে দেখেন 2 পাশে কিন্তু অনেক জায়গা রয়েছে এখনও। এই যে দেখেন উপরেও আমি দেখাই দিচ্ছি, এখনও 2 পাশে জায়গা আছে। আমি কিন্তু এত হিবিজিবি করে একসাথে অনেক কিছু রাখিনি। একটু ফাঁকা করে করে রেখেছি। ফ্রিজ আছে বলেই যে একদম যা পাবো তাই যে ফ্রিজে ঢুকাবো এমন কিন্তু না। এই বিষয়টা মাথায় রাখতে হবে। আমি এমনভাবে রেখেছি যেন একটু জায়গা থাকে, যেন একটা জিনিস নিতে গিয়ে যেন আরেকটা জিনিস না পড়ে যায়, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আমরা অনেকেই আছি যে একটা জিনিস রাখতে গিয়ে মানে ফ্রিজ থাকলেই দেখা যায় যে আমরা এমন কোনো জিনিস নেই যে ফ্রিজে ঢুকাতে চাই না। মানে যা পাই তাই ফ্রিজে ঢুকাই। এটা কিন্তু আসলেই করা ঠিক না। মানে যেটা না রাখলেই নয় সেটাই রাখতে হবে। এখন চলে এসেছে একদম নিচের তাকে। এর ভিতরে আমি যত সব মাছ, মাংস আছে এগুলা রাখি। আমার ফ্রিজে এখন এই যে দেখেন যা মানে এখন বর্তমানে যা আছে তাই দেখাচ্ছি। এখানে আছে কিছু মাংস, মাছ এগুলার প্যাকেট। আস্ত মুরগি আছে, সেটাও আমি পলিতে করে সুন্দর করে মানে রেখে পিছনে রেখে দিয়েছি। আর এই দেখেন এখানেও আমি একটা বাস্কেট ঝুড়ি দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ছোট, ছোট যেই প্যাকেটগুলা সেগুলো আমি এই বাস্কেট ঝুড়িতে রেখেছি। কারণ কি আমাদের বাসায় কিন্তু মানে এমন অনেক কিছু থাকে যে দেখা যায় অল্প একটু মাংসের কিমা থাকে বা অল্প একটু চিংড়ি মাছ থাকে। এই যে দেখেন স্টেক, আমার বাসায় আমি যখন গরুর মাংসের স্টেক করি, স্টেকের মাংস আলাদা আমি বেছে রেখে দিই। এই যে দেখেন এই যে প্যাকেটটা এখন রাখলাম, ওইটা কিন্তু স্টেকের মাংস। তো দেখা যায় যে একসাথে যদি গড়ে রেখে দিই, তাহলে কিন্তু ওই মাছ মাংসের
প্যাকেটের সাথে কিন্তু মানে হারিয়ে যায়, মানে খুঁজতে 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 একদম মানে বাজে অবস্থা হয়ে যায়। তো ছোট ছোট প্যাকেটগুলো যদি আমরা এই ধরনের একটা বাস্কেট ঝুড়িতে রাখি তাহলে কিন্তু খুব সহজেই মানে ঝুড়িটা টান দিলেই কিন্তু বের হয়ে আসবে। আর আমি আপনাদেরকে একটু টান দিয়ে দেখিয়েও দিলাম যে কত সহজে আমি ঝুড়িটা টান দিলে চলে আসছে। আর জায়গা দেখেছেন, এখনও কিন্তু পর্যাপ্ত পরিমাণ যে জায়গা আছে, কিন্তু আমি এমনভাবে অর্গানাইজ করেছি যেন আমার ফ্রিজটা খুললে যেন মনে না হয় যে এটা একটা গোডাউন। কারণ ফ্রিজ খুললে যদি ওরকম মনে হয় তাহলে কিন্তু নিজের কাছেও খুব বিরক্ত লাগে, বা একটা জিনিস নিতে গিয়ে কিন্তু হুড়মুড় করে সবগুলা পড়ে যায়। তো আমরা এমনভাবে ফ্রিজটা অর্গানাইজ করব বা এমনভাবে ব্যবহার করব যেন ফ্রিজটাও দেখতে ভালো লাগে, আমরা ফ্রিজটা খুলেও যেন সাথে সাথে যে জিনিস চাই সেটাই যেন পেয়ে যাই। সুন্দরভাবে গুছিয়ে রাখলে কিন্তু আমাদেরও মাথায় থাকে যে কোন জিনিসটা কোন জায়গায় আছে। তো এখন দেখেন ফ্রিজটা দেখতে কেমন লাগছে, মানে একেবারে খুব সুন্দর করে গুছিয়ে রাখা। আর আমাদের ম্যাক্সিমাম মানুষের বাসায় কিন্তু মানে অনেকেই আছে আমরা যে ফ্রিজ কিন্তু গোছাতে জানি না, যা পাই পোটলা করে করে ঢুকিয়ে দিই। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো যাই হোক, আমি আপনাদের ডিপ ফ্রিজটা তো সুন্দরভাবে দেখিয়ে দিলাম কীভাবে মানে আমি রেখেছি, বা আপনারাও চাইলে আমার মতন করে রাখতে পারেন। এখন চলে আসলাম নিচের পাটে। আমার কিন্তু ফ্রিজটা উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। তো নিচে চলে এসেছি, এখন নিচেও আমার হলো 3টা তাক। তো আমার ফ্রিজটা আসলে খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। আমার সংসার লাইফের একদম প্রথম ফ্রিজ, কিছুই জানতাম না বুঝতাম না আসলে, হুট করে এটা কিনে ফেলেছি আমরা। তবে যদি বুঝতাম তাহলে একটু দেখে শুনে বুঝে একটু বড় ফ্রিজ কিনতাম হয়তো। তো যাই হোক, এটা আমাদের ছোট পরিবারের জন্য ভালোই, মানে তেমন কোনো সমস্যা হয় না। তো নরমালের একদম উপরের তাক দিয়ে শুরু করছি। এই যে দেখেন 2টা বাটি। নিচের বাটিতে আছে আমার তরকারি আর উপরের বাটিতে আছে হলো টমেটো ভর্তা, যেটা হচ্ছে মানে বেঁচে যাওয়া খাবার, সেটা আমি একদিকে রেখেছি। আর এই পাশে আছে হচ্ছে মশলার বাটি। এটাও আমার একটা মশলার প্লেট। এই মশলার প্লেটটায় আমি রেগুলার যে মশলাটা ইউজ করি, একেবারে রেডি টু কিচেনের জন্য আমি এটা রেখেছি। মানে প্রতিদিন মশলার ব্যবহার করি আমি এই প্লেটের থেকে। তো এইজন্য আমি এটা নরমালি অল্প অল্প করে বের করে রাখি যে প্রতিদিনেরটা প্রতিদিন ব্যবহার করার জন্য। তা না হলে ডিপের থেকে যদি আমরা মশলা নামাই তাহলে দেখা যায় যে আধা ঘন্টা 1 ঘন্টার জন্য বের করে রাখতে হয়। সেই মশলা আবার বের করে রাখলে পানি ছেড়ে দেয়। এতে করে কিন্তু মশলার স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আমরা কয়েকদিনের জন্য 2-3 দিনের জন্য যদি মশলা বের করে এভাবে নরমালি রেখে দিই তাহলে কিন্তু শেষ হয়ে যায়। তো এই বিষয়টা আপনারা যদি করতে চান তাহলে করে দেখতে পারেন। আর বাকি মশলাটা বেশি করে সেগুলা হলো ডিপে রাখবেন। তো এই যে দেখেন একটা ডিমের বক্স, এখানে আমি ডিম রাখি। তো এইখানে এই ডিমের বক্সটা হলো একটা 24টা ডিম ধরে এই বক্সে। এই ডিমের বক্সটা খুবই উপকারী। মানে ডিমটা ভেঙে যায় না বা ডিম নিয়ে কোনো ঝামেলায় পড়তে হয় না। আর এই যে দেখেন বক্স কিন্তু এখানে মাত্র 2টা, আর এই পাশে হলো ডিমের বক্স। এখানে কিন্তু পর্যাপ্ত এখনও জায়গা আছে, পিছনে অনেক জায়গা আছে। আমি আপনাদের বক্স বের করে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে আরও বক্স রাখতে পারেন, কিন্তু আমি যেভাবে করে অর্গানাইজ করেছি এবং বর্তমানে আমার ফ্রিজে যা আছে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আমার যদি আরও কোনো বাটি থাকতো, মানে খাবারের বাটি, তাহলে কিন্তু আমি পিছনের দিকেও রাখতে পারতাম। এই যে দেখেন এখানেও কিন্তু অনেক জায়গা আছে। নিচের পাটে আমি এখন চলে এসেছি, উপরের পাট শেষ। তো এখানেও দেখেন কত সুন্দর একেবারে জায়গা আছে। তো এখানে চাইলে আরও অনেক জিনিস রাখা যাবে। এই পাশে জায়গা আছে, ও পাশে জায়গা আছে, আবার সামনের দিকেও দেখতে পাচ্ছেন অনেক জায়গা আছে। তো এই ঝুড়িটাও আমার অনেক উপকারী। এখানে আমার যতগুলা ছোট ছোট বয়ম আছে বা বোতল আছে, বিভিন্ন আমার ওই যে রেসিপির কাজে লাগে সেই বয়মগুলো আমি এখানে রাখি। এটা দেখেন কালো কিশমিশ, মানে ব্ল্যাক কিশমিশ যেটা, এটা আমি হচ্ছে আগে রেগুলার সকালে খেতাম, এখন আর খাই না। তো যতটুকু আছে অতটুকু রেখে দিচ্ছি। আর কালো কিশমিশটা আমি এমন অনেক কেক বানাই, সেই কেকগুলাতে দিলে বেশ ভালো হয়। আর এটা হলো এমনি নরমাল কিশমিশ যেটা, সেটা। তো শেষ হয়ে গেছে, অর্ধেকটা আছে, আরও কিনতে হবে। এটা হলো একটা বিট লবণ, বিট লবণের বয়ম। এই ধরনের ছোট ছোট বয়মগুলো যদি আমরা এই ধরনের ঝুড়িতে অর্গানাইজ করে রাখি তাহলে কম জায়গায় কিন্তু অনেক কিছু ধরে। এই দেখেন একটা কোকো পাউডার, ওটার একটা প্যাকেট এখানে রেখে দিয়েছি। এই যে দেখেন এই ঝুড়িতে কিন্তু অনেক কিছু আছে, অনেক কিছু আছে, কিন্তু বোঝা যাচ্ছে না। আর এগুলা যদি আমরা এমনি ফ্রিজে রাখতাম তাহলে কিন্তু হেলে টেলে পড়ে যেত। এই যে দেখেন বিভিন্ন রকমের কালার আছে, ভ্যানিলা এসেন্স আছে। আর এই যে এটা হচ্ছে আগার আগার পাউডার, দুইটা আগার আগার পাউডার, কনডেন্স মিল্ক, অনেক কিছু আছে এখানে। সয়া সস আছে। এই যে এই একটা বক্স, এর ভিতরে আছে হচ্ছে আমি যে আমার বিভিন্ন কাজে চেরি লাগে, চেরি আছে। তারপরে নারকেল একটা হচ্ছে শুকিয়ে গিয়েছিল, খাওয়া হয়নি, তো আমি এভাবে পিস পিস করে কেটে রেখে দিয়েছি, কোনো কাজে লাগলে দিব। কেকে দেওয়া যায়, আরও বিভিন্ন ইসে দেওয়া যায়। তো এই বক্সে আমি রেখে এটা সংরক্ষণ করি এভাবে। তো এই ঝুড়িটা আমার কিন্তু অনেক উপকারী। আর ওইভাবে যদি আমি সব বোতলগুলো এমনি রেখে দিতাম তাহলে কিন্তু পড়ে যেত অনেক বোতল, এবং এটা অর্গানাইজও ভালো করে করা যেত না।
এখন দেখেন এই যে আরেকটা ঝুড়ি, এটাও কিন্তু অনেক ভালো, আমাকে অনেক ভালো সার্ভিস দেয়। এটা কিন্তু চাইলে আরও বড় করা যায়, আমি আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিলাম। তো ওইটার মধ্যে আমি টমেটো রাখি, কাঁচামরিচ রাখি, ধনিয়া পাতা রাখি, মানে যখন যেটা ইচ্ছা। তা এখন আমার বর্তমানে টমেটো আছে। আর এর ঠিক উপরে 2টা বক্স রেখেছি। তো এই বক্সের ভিতরে আমি হচ্ছে এই যে দেখেন ধনিয়া পাতা যখন রান্না করি তখন কিন্তু ওই সাথে সাথে বেছে দিতে কিন্তু অনেক টাইমের ব্যাপার, এবং খুব মেজাজটা খারাপ হয়ে যায়, তখন মনে হয় যে কখন বাছবো, কখন দিব। তো অবসর টাইমে কিন্তু এইভাবে ধনিয়া পাতা বেছে এইভাবে নিচে টিস্যু দিয়ে, এর উপরে ধনিয়া পাতা দিয়ে উপরে একটা টিস্যু দিয়ে দিলে কিন্তু অনেক দিন ভালো থাকে ধনিয়া পাতা, এবং সহজে কিন্তু এটা পচে যায় না। তো আপনারা এই টিপসটা ফলো করে দেখবেন। এই যে এখানে দেখেন আরেক বক্স আছে কাঁচামরিচ, এটা হলো নর্মালে, একটা তো দেখলেন ডিপে, ওটা হলো অতিরিক্ত আর অসময়ের বন্ধু এটা, ওই জন্য। আর এটা হলো নর্মালে রাখি, এটাও হচ্ছে নিচে একটা টিস্যু দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে উপরে রেখে দিয়েছে আরেকটা টিস্যু। এতে কিন্তু কাঁচামরিচ অনেক দিন ভালো থাকবে, পচবে না সহজে। আর এই যে দেখেন বক্সে ফুলকপি কেটে রেখেছি। তো এই ফুলকপিটা আমি গতকাল রাতেই কেটে রেখেছি। দেখা যায় যে সকালবেলা আমাদের অনেক সময় কাজের তাড়া থাকে, বা আমার হাজব্যান্ড কিন্তু সবসময় দুপুরবেলা খাবার নিয়ে যায়, মানে দুপুরের খাবার নিয়ে যায় সকালে। তো এই জন্য রাতের বেলা আমি কিন্তু তরকারি কেটে রেখে দিই। তো এই তরকারি এইভাবে রাতের বেলা যদি আমরা কেটে একটা বক্সে রেখে দিই, তাহলে কিন্তু সকালে আর এত দৌড়াদৌড়ি করতে হয় না, বা সময়ের অপচয় হয় না। খুব সহজেই কিন্তু আমি এই বক্সটা নামাই নিয়ে তরকারিটা আরেকবার ধুয়ে নিয়ে তারপর রান্না করে ফেলতে পারবো। তো দেখেন আমার কিন্তু ফ্রিজে এখনও পর্যাপ্ত জায়গা আছে, কিন্তু আমি জিনিস কিন্তু কম রাখিনি, অনেক জিনিস রেখেছি। দেখেন 2 পাশে কত জায়গা। তো এখন চলে আসলাম একদম নিচে, এটা হলো সবজি বক্স। সবজি বক্সের উপরেও কিন্তু অনেক জায়গা থাকে, এই জায়গাটাও আমরা কাজে লাগাতে পারি। তো এখানেও আমি রেখেছি 2টা বাস্কেট। আসলে বাস্কেটের উপকারিতা বলে শেষ করা যাবে না। বাস্কেটটা যদি আমরা সুন্দর করে যদি কাজে লাগাতে পারি, তাহলে এখানে অনেক জিনিস আমরা রাখতে পারবো। এই যে বাস্কেটের ভিতরেও আমি অনেকগুলা বয়ম রেখেছি, এর ভিতরে আছে সাবুদানা। সাবুদানা দিয়ে আমি ফালুদা বানাই, পায়েস করি, অনেক কাজেই লাগে। এটা হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা প্রায় শেষ হয়ে এসেছে, আবার করব। আরেকটা বয়মে এই যে দেখেন এটা হচ্ছে ঘরে তৈরি করা ঘি, একদম অরিজিনাল ঘি যেটা সেটাই। আরেকটা বয়ম আছে এখানে, সেটা হচ্ছে এটা হলো জেলি। জেলিটা এখানেই রেখে দিয়েছি আমি। এটা হলো যখন ব্রেড ট্রেড আনে তখন খাই। আর এটা হলো হচ্ছে ইসুপগুল। ইসুপগুল আসলে বাইরে রাখলে কিন্তু কেমন একটা গন্ধ হয়ে যায় অনেক দিন থাকলে, ফ্রিজে রাখলে ভালো থাকে। আর এটা হলো তুকমা। তো তুকমাটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো, যারা ডায়েট কন্ট্রোল করছেন, আবার হচ্ছে পেটের জন্য, এমনি শারীরিক অনেক বিষয় কিন্তু তুকমা অনেক বেশি উপকার। তো এটাও আমি ফ্রিজে রেখে দিয়েছি, এটা বেশ অনেকগুলাই আনা হয়েছিল, তো এটা আমি এখন ফ্রিজে রেখে দিয়েছি যেন সহজে নষ্ট না হয়ে যায়। এগুলো বাইরে বেশি দিন থাকলে কিন্তু কেমন একটা সাদা সাদা হয়ে যায়। আর এইটা পাশেরটা হলো আমার এটা ফ্রুট বাস্কেট। এটা হলো আমার ফ্রুট থাকে সবসময়। যখন যে ফ্রুট বাসায় আনা হয় তখন সেটা আমি মানে এই বাস্কেটে রাখি, রেখে এই পাশে রেখে দেই। তো এটা কিন্তু সবজি বক্সের উপরের যে জায়গাটুকু সেটাই আমি আপনাদের দেখালাম। নিচে এই যে দেখেন সবজি বক্স আছে, এর ভিতরে আছে সবজি। তো আসলে সবজিগুলাও কিন্তু অনেক ভেবেচিন্তে রাখতে হয়। যেমন তেমন করে রাখলেই হয় না। এই যে দেখেন এর ভিতরে আছে সিম। তো সিমটা আমি দেখতেই পাচ্ছেন একটা পলিতে কিভাবে মুড়িয়ে রেখেছি, একেবারে টাইট করে মুড়িয়ে রেখেছি। আর এই যে সিমের নিচে আছে হচ্ছে পেঁয়াজের কলি। আপনারা চাইলে সিম মানে যদি জানেন যে কোন তরকারি রান্না করবেন, ঠিক ওই আকার করে কেটেও কিন্তু ওইভাবে পলিতে করে রাখতে পারেন। আর এখন তো শীতের সময় গাজর থাকবে না ফ্রিজে, এটা কি হয়? এই যে দেখেন আস্ত গাজর এটাও আছে, এটাও আমি পলিতে মুড়ে রেখেছি। তো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু একসাথে সব মানে দেখা যাচ্ছে 2-3 রকমের সবজি কিন্তু একটা পলিতে রাখিনি। প্রত্যেকটা সবজি আলাদা, আলাদা পলিতে করে রেখেছি। আর এই যে পাশের পলিতে দেখতেই পেলেন আমি কিন্তু পাতাকপি কুচিয়ে রেখেছি। এটা যখন রান্না করব জাস্ট বের করে ধুয়ে নিয়ে রান্না করলেই হয়ে যাবে। তো এইভাবে মাথা খাটিয়ে খাটিয়ে রাখলে কিন্তু মানে কি বলবো, আমাদের প্রতিদিনের জীবন কিন্তু অনেক সহজ হয়ে যায়। এই যে দেখেন পেঁপে আছে অর্ধেক, সেটাও পলিতে মুড়ে রেখেছি। পাতাকপি যতটুকু লাগবে কেটে রেখেছি, আর যেটা না লাগবে সেটাও নিচে রেখে দিয়েছি। তো দেখতে পেলেন আমি কিভাবে পলিতে রেখেছি একটা একটা করে সবজি। অনেকেই আছি আমরা একটা পলির ভিতর 2-3 রকম 4 রকমের সবজি একসাথে দিয়ে গিঁট বেঁধে রেখে দিই। এটা কিন্তু করা যাবে না। তাহলে কিন্তু মানে একটা সবজি যদি পচনশীল হয়, তাহলে ওইটা পাশের সবজির সাথে লেগে সেটাও পচে যায়। তাই জন্য আমাদের সবজি রাখার সময় আলাদা, আলাদা করে রাখলে সেই সবজি বহুদিন ভালো থাকবে। আমি যেভাবে রেখেছি এইভাবে যদি আপনারা রেখে দেখেন, তাহলে বুঝতে পারবেন অন্তত 20 দিন পর্যন্ত সবজি ভালো থাকবে। এবার চলে এসেছি আমি ডোরের সাইডে।
তো ডোরের একদম উপরের যে পার্টটা সেখানে এসেছি। এখানে আমি একটা বয়মে দেখতেই পেলেন ওখানে কাস্টার্ড পাউডার, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার, আর একটা প্রাণ লাস্সি আছে, আর এই যে একটা বক্স, নীল বক্স, এর ভিতরে মোরব্বা আছে খানিকটা, এটা আমি বেশ কিছুটা ব্যবহার করা হয়েছে আর বাকিটা ওখানে রেখে দিয়েছি। আর এই যে এটা হলো এই বক্সে আছে ধনেপাতার ভর্তা, আর উপরে দেখতে পেলেন লেবু অর্ধেক করে রেখেছি, এটা একটা টিপস। লেবু একটা বাটিতে করে এভাবে রেখে দিলে তাহলে কিন্তু আমার ফ্রিজের ভিতরে কিন্তু কোনো রকম ব্যাড স্মেল হবে না। এই বিষয়টা আপনারা ফলো করতে পারেন। আমরা আসলে এটা অনেকেই জানি। এখন এসে গেছি সেকেন্ড স্টেপে। এখানে হচ্ছে আছে এই দেখেন, এখানে হচ্ছে আমার এই বক্সের 3টা পার্ট। এই 3টা পার্টে একটায় রেখেছি পেস্তা বাদাম, একটা কাঠবাদাম, একটা নর্মাল বাদাম, ওইভাবে আমি রেখে দিই। আর উপরে আছে বেশ কিছু মশলা, বিরিয়ানি মশলা, তান্দুরি মশলা, তারপরে জেলি পাউডার, আর এটা হলো শুকনা ঝাল। শুকনা ঝাল আমার রান্নাঘরেও আছে, এবং একটু অতিরিক্ত যেগুলো সেগুলো বাহিরে রাখলে কিন্তু এটা হচ্ছে নষ্ট হয়ে যায়, ওটা আমি এভাবে ফ্রিজে রেখেছি। আর পেঁয়াজ বেরেস্তা একটা বয়মে রেখেছি। আপনারা জানেন আমি পেঁয়াজ বেরেস্তা হচ্ছে সবসময় সংরক্ষণ করি। আর এই যে দেখেন নিচে নিচে তো এই যে গরমের সময় যে পানি রাখি বোতলে, সেই পানিটাই আছে। তো দেখেন এখানে কিন্তু আমার উপরে আরও জায়গা আছে। আমার যখন আরও অনেক কিছু থাকে, মানে অতিরিক্ত থাকে, আমি কিন্তু উপরে রাখি, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো ছোট ফ্রিজ বা মাঝারি ফ্রিজ যেটাই হোক না কেন, আমরা যদি সুন্দরভাবে যদি অর্গানাইজ করতে পারি তাহলে অনেক কিছু ধরানো সম্ভব। আর নিচে যে গরমের সময় যে পানিগুলো থাকে সেগুলো ওইভাবেই আছে আসলে, আর ফেলা হয়নি। আছে রুয়াবজার একটা বোতল, আছে একটা সসের বোতল, তারপরে দুধের বোতল। এগুলো তো আমাদের নিত্যদিনের দরকার, এগুলো সবসময় যেন হাতের কাছেই পাই, এই জন্য এইভাবে রাখি। তো আজকের মতন এতটুকুই। আল্লাহ হাফেজ।